আসসালামু আলাইকুম। আমার নাম আরফাত সানি। ওয়েলকাম ব্যাক টু মাই ইউটিউব চ্যানেল। আজকে আমি এই চিপ দিয়ে একটা রেসিপি বানাবো। তো চলো শুরু করা যাক। আমাদের এখন লাগবে টমেটো ও কাঁচামরিচ এবং একটা বাটি আর 2টা ডিম। এবার চিপসগুলোকে গুঁড়ো করে নেব। দেহর সব শক্তি দিয়ে এটাকে গুঁড়ো করব। এবার একটা বাটিতে ঢেলে নেব। এরকম আরও ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না। আপনারা রেসিপির সাথে বিনোদনও পেয়ে গেলেন। প্রথম ডিমটা তো কপালে ফাটাইলাম, কিন্তু এটা থাক, এবার আর কপালে ফাটায় চোখ নষ্ট করলাম না। প্রথম ডিম ভাব নিয়ে ফাটাতে গিয়ে আমার চোখে গিয়েছিল। দুঃখের আর শেষ নাই। তো যাই হোক, পটেটোর সাথে সব কিছু মিশিয়ে নেব। এরপর এগুলোকে ভালোভাবে মিক্স করব। ঠান্ডা লাগার কারণে ভালো করে ভয়েস দিতে পারছি না, এর জন্য সরি। এরপর তেল ব্রাশ করা একটা বাটিতে মিশ্রণটা ঢেলে নেব। আপনারা চাইলে চুলাতে স্টিম করতে পারেন, কিন্তু আমি ওভেনে বেক করব আজকে। ওভেনে এখন 2 মিনিটের জন্য দিয়ে দিচ্ছি। A few moments later. তো চলে আসলাম আমার মজার খাবার নিয়ে। তো গাইস, হয়ে গেছে। তো তৈরি হয়ে গেল মজার চিপসের রেসিপি। আমি এটা কেটে সার্ভ করেছি, আপনারা দেখতে পাচ্ছেন। এটা একদিক দিয়ে হেলদি, মজাদার। বাসায় থাকা উপকরণ দিয়ে আপনারা তৈরি করতে পারবেন। আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না।